বিসমিল্লাহির রহমানির রাহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে মন্টিন ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে আসছি। মন্টিন ট্যাবলেটের জেনেটিক নাম মন্টিলুকাস্ট। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। এখন আমরা মন্টিন ট্যাবলেট এর মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। মন্টিন ট্যাবলেটটির মূল্য 4 মিলিগ্রাম মন্টিন ট্যাবলেটের মূল্য 6 টাকা। 5 মিলিগ্রাম মন্টিন ট্যাবলেটের মূল্য 8 টাকা। 10 মিলিগ্রাম মন্টিল ট্যাবলেটের মূল্য 16 টাকা। খাওয়ার কারণ, মন্টিন ট্যাবলেটটি যে সমস্যা হলে সেবন করতে হয় তা হলো অ্যাজমা আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমা ক্রনিক চিকিৎসায় সেবন করা হয়, মৌসুমী অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে সেবন করা হয়, ঠান্ডা অ্যালার্জি জনিত ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, বুকে শাঁসা করা, অ্যালার্জির কারণে চোখ দিয়ে পানি আসা বা নাক দিয়ে পানি ঝরা, এসব সমস্যাগুলো হলে মন্টিন ট্যাবলেটটি সেবন করতে পারবেন। মন্টিন ট্যাবলেটটি তাপ ও আলো থেকে দূরে রাখবেন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। খাওয়ার নিয়ম, মন্টিন ট্যাবলেটটি দিনে একবার সেবন করতে হয়। খাবারের পরে বা আগে যে কোনো সময় সেবন করা যায় অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। গর্ভবতী মারা একান্ত প্রয়োজন না হলে মন্টিন ট্যাবলেটটি সেবন করতে পারবে না এবং যদি প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। মন্টিন ট্যাবলেটটি মাতৃদুগ্ধে নিঃসরিত হয়, তাই স্তন্যদানকারী মারা মন্টিন ট্যাবলেটটি সেবন করতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, মন্টিন ট্যাবলেটটি সেবন করলে যে সমস্যা হতে পারে তা হলো ডায়রিয়া হতে পারে, জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, শরীর দুর্বলতা হতে পারে, হতাশা, অমনোযোগী, ফ্যাকাশে ভাব হয়ে যায়। তবে সবার ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায় না, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে দেখা যায়। চিন্তা করার কোনো কারণ নাই। এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।